যারা নতুন করে লাভবার্ড পাখি পালন শুরু করেন তাদের এই পাখিটা নিয়ে বেশ কিছু ভুল ধারণা থাকে। যতদিনে তারা এই ভুলগুলো বুঝতে পারে ততদিনে তাদের পাখিগুলো দুর্বল হয়ে যায়, নয়তো অসুস্থ হয়ে যায়। পরবর্তী সময়ে এই পাখিগুলো দিয়ে আর ডিম বাচ্চা উৎপাদন করানো যায় না। তাই গ্রো লাইফের আজকের এপিসোডে আমরা জানব লাভবার্ড পাখি পালনে 7টি জরুরি সতর্কতা। এই সতর্কতাগুলো না মানলে আপনার পাখি মারা যাওয়ার এবং অসুস্থ হওয়ার সম্ভাবনা থেকে যায়। নাম্বার 1, লাভবার্ড পাখির ঠোঁট খুব ধারালো ও শক্ত হয়। ওদের ধারালো ঠোঁট দিয়ে সারাক্ষণ ওরা কামড়াতে থাকে। তাই খেয়াল রাখতে হবে পাখির খাঁচায় যেন কোনো পলিথিন বা প্লাস্টিক জাতীয় পাত্র না থাকে। কোনো কারণে প্লাস্টিক কেটে খেয়ে ফেললে অসুস্থ হয়ে মারা যেতে পারে। এজন্য লাভবার্ড পাখির খাঁচাতে কখনোই প্লাস্টিকের কোনো খাবারের পাত্র দিতে যাবেন না। আর প্লাস্টিকের হ্যাঙ্গার কিংবা খেলনাও লাভবার্ডের খাঁচাতে ভুলেও দেবেন না। তার বদলে আপনি স্টিলের খাবার পাত্র, কাঠ কিংবা স্টিলের তৈরি খেলনা এদের খাঁচায় দিতে পারেন। কলোনিতে লাভবার্ড পাখি পালন করলে এদের জন্য বেশি সংখ্যক হাঁড়ি বা ব্রিডিং বক্স দিয়ে রাখতে হবে, কারণ এই পাখিগুলো বাসা দখল নিয়ে প্রচুর মারামারি করে। একটা ব্রিডিং বক্স যদি একজোড়া পাখি পছন্দ করে এবং অন্য একজোড়া পাখিও যদি সেই ব্রিডিং বক্সটার প্রতি আসক্তি অনুভব করে, সেক্ষেত্রে ওরা মারামারিতে লিপ্ত হয়। তাই তুলনামূলক বেশি সংখ্যক যদি আপনি কলোনি আকারে পালন করেন, আপনার কাছে যদি 5 জোড়া লাভবার্ড থাকে, সেক্ষেত্রে আপনি 6-7টা বা 8টা পর্যন্ত হাঁড়ি অথবা ব্রিডিং বক্স দিয়ে রাখবেন। এতে করে যে যার পছন্দ মতো ব্রিডিং বক্স ও হাঁড়ি পছন্দ নিতে পারবে। তাছাড়া আপনি যদি একটা খাঁচায় 3-4 জোড়া লাভবার্ড পাখি রাখেন, সেক্ষেত্রে সবগুলোর বাক্স বা কলসি একই উচ্চতায় রাখবেন। কারণ অনেকেই বড় আকৃতির খাঁচার মধ্যে কয়েক জোড়া লাভবার্ড একসাথে পালন করতে চায়। এক্ষেত্রে আপনাকে অবশ্যই বেশ বড় সাইজের খাঁচা ব্যবহার করতে হবে। আর যে কলসি অথবা ব্রিডিং বক্স আপনি রাখছেন, সেটা অবশ্যই একই উচ্চতায় রাখবেন। এতে করে একে অপরের সাথে মারামারি করবে না। খাঁচায় লাভবার্ড পাখি পালন করতে চাইলে ওদের খাঁচার আদর্শ মাপ হলো 18 ইঞ্চি বাই 18 ইঞ্চি বাই 24 ইঞ্চি। এর থেকে ছোট খাঁচা ব্যবহার করলে পাখির নাড়াচাড়া করতে এবং উঠতে সমস্যা হয়, যার ফলাফলস্বরূপ ওদের দিয়ে ব্রিডিং করানো কঠিন হয়ে পড়ে। আবার আপনি চাইলে 24-24 বাই 24 সাইজের খাঁচাতেও লাভবার্ড পাখি পালতে পারেন, এটা আরও ভালো হয়। লাভবার্ড পাখি আপনি যদি কলোনি আকারে পালন করেন অথবা আপনি যদি বড় আকৃতির খাঁচায় পালন করেন, সেখানে নতুন করে হঠাৎ একটা পাখি ছেড়ে দেবেন না। বা হঠাৎ আপনি একটা নতুন পাখি কিনেছেন, লাভবার্ড কিনেছেন, সেটা আপনি সেখানে ছেড়ে দেবেন না। আপনি যদি নতুন একটা পাখিকে পুরনো 4-5টা পাখির সাথে ছেড়ে দেন, তবে সবাই মিলে ওই পাখিটাকে মারবে। অনেক সময় মারামারিটা এত তীব্র হয় যে এক পাখি আরেক পাখিকে মেরে ফেলতে পারে। এজন্য নতুন পাখি আনলে সেটাকে কয়েকদিন কলোনির ভেতরে অন্য একটা পৃথক খাঁচার মধ্যে রাখবেন। এতে করে আপনি যখন একটা খাঁচার মধ্যে রেখে ওই পাখিটাকে পুরনো পাখিগুলোর সাথে দিচ্ছেন, তখন কিন্তু ওদের মধ্যে একটা পরিচয় হয়ে যাচ্ছে এবং এইভাবে 3-4 দিন রাখার পর তারপর আপনি ওদেরকে একসাথে ছেড়ে দেবেন। এক্ষেত্রে আর ঝামেলা নেই এবং মারামারির সম্ভাবনাও থাকবে না। আবার আপনি যদি একটা বড় খাঁচাতে কয়েক জোড়া লাভবার্ড একসাথে পালন করেন এবং সেখানে নতুন পাখি অ্যাড করতে চান, সেক্ষেত্রেও এই একই কাজটা করবেন। এক্ষেত্রে আপনার যে বড় খাঁচাটা রয়েছে, এটার পাশে একটা ছোট খাঁচাতে আপনি নতুন লাভবার্ডগুলোকে কয়েকদিন রাখবেন, তারপর এগুলোকে ছেড়ে দেবেন ওই বড় খাঁচাতে যেখানে অনেকগুলো পাখি রয়েছে। এভাবে দিলে মারামারিটা আর হবে না। লাভবার্ড পাখির খাঁচাতে আপনারা স্টিল কিংবা প্লাস্টিকের হ্যাঙ্গার ব্যবহার করবেন না, কারণ আপনি যদি প্লাস্টিক বা স্টিলের হ্যাঙ্গার ব্যবহার করেন, তবে মেটিংয়ের সময় পাখির পা পিছলে যায়। ফলাফলস্বরূপ পরবর্তী সময়ে ওদের ওই ডিমগুলো থেকে আর বাচ্চা হয় না। এক্ষেত্রে চেষ্টা করবেন গোল নিমের ডাল ব্যবহার করার, এটা সবচেয়ে ভালো। কিন্তু এটা যদি সংগ্রহ করতে না পারেন, তবে আপনি যে কোনো কাঠের লাঠি কিংবা কাঠের হ্যাঙ্গার ব্যবহার করতে পারেন। কাঠের হ্যাঙ্গারগুলো বা কাঠের যে কোনো লাঠি বা বাঁশের কঞ্চি, এগুলো যদি আপনি ব্যবহার করেন, এগুলো খসখসে হয় এবং এর ফলে পাখিগুলো পায়ে গ্রিপ পায়, যার ফলে মেটিংটা সঠিকভাবে সম্পন্ন হয়। কিন্তু আপনি যদি তেলতেলে
প্লাস্টিকের কিংবা লোহার হ্যাঙ্গার ব্যবহার করেন সেক্ষেত্রে ওইটা হয় পিচ্ছিল এবং পাখিটা যখন আরেক পাখির উপর মেটিংয়ের জন্য ওঠে তখন ওই পাটা পিছলে যায়। এজন্য আপনারা অবশ্যই কাঠের তৈরি অথবা বাঁশের তৈরি কোনো ন্যাচারাল হ্যাঙ্গার ব্যবহার করবেন। লাভবার্ড পাখি পূর্ণবয়স্ক হতে সময় লাগে প্রায় 10 মাস। উল্লেখ্য কখনো কখনো 11 থেকে 13 মাস পর্যন্তও লেগে যায়। এজন্য পাখিগুলোকে দিয়ে 1 বছর বয়সের আগে ডিম বাচ্চা উৎপাদন করানো ঠিক নয়। এতে পাখিগুলো পরবর্তী সময়ে দুর্বল হয়ে পড়ে এবং তাদের উৎপাদন ক্ষমতা নষ্ট হয়ে যায়। তাই আপনি লাভবার্ড পাখি কিনলে 1 বছর বয়স হবার পরই এদের জোড়া দেবেন, এর আগে জোড়া দিতে যাবেন না। লাভবার্ড পাখির ডিম থেকে বাচ্চা হতে 20 থেকে 25 দিনের মতো সময় লেগে যায়। তবে সমস্যা হলো পাখি কমপক্ষে 2-3টা ডিম পাড়ার আগে ডিমে তা দিতে বসে না। এটার কারণ হচ্ছে ওরা চায় ওদের সবগুলো বাচ্চার বয়স যাতে একই সমান হয়। কারণ প্রথম যে ডিমটা সে দিয়েছে এবং সর্বশেষ যে ডিমটা সে দিয়েছে এই দুইটা ডিমের মধ্যে বয়সের ডিফারেন্স প্রায় 7 থেকে 8 দিন হয়। ফলাফলস্বরূপ প্রথম দিন থেকে সে যদি ডিমে তা দিতে শুরু করে তবে প্রথম বাচ্চাটা শেষ বাচ্চার থেকে 8-10 দিনের বড় হবে। আর এর ফলে ওই বড় বাচ্চাটার পায়ের নিচে পড়ে ছোট বাচ্চাগুলো মারা যেতে পারে। এই সমস্ত কারণে পাখি 3-4টা ডিম দেওয়ার পর থেকে ঠিকভাবে তা দেয়া শুরু করে যাতে সবগুলো বাচ্চার বয়স কাছাকাছি রেঞ্জের হয়। তাই আপনি যখন পাখির ডিমের বয়স হিসেব করতে যাবেন তখন চতুর্থ ডিমের বয়স থেকে বা তৃতীয় ডিমের বয়স থেকে হিসেবটা করবেন। প্রথম থেকে একেবারে হিসেব করার প্রয়োজন নেই। আশা করি উপরোক্ত সতর্কতাগুলো মেনে আপনি যদি লাভবার্ড পাখি পালন করেন এবং এদের খাঁচা প্রতি সপ্তাহে একবার করে পরিষ্কার করেন তবে আপনার পাখিগুলো সুস্থ সবল থাকবে। এছাড়া এই পাখিটির সুস্থ সবল থাকার জন্য এদের প্রতিদিন পানি পরিবর্তন করে দেওয়াটা খুবই জরুরি। আপনারা জানেন পাখির ডায়রিয়া থেকে শুরু করে মোটামুটি 80-90% রোগ পানিবাহিত। আর পানির মধ্যে তাদের মল পড়ে এই পানিগুলোকে নষ্ট করে ফেলে, যার ফলে পরবর্তীতে ওই পানিটা পাখি যখন খায় সেটা থেকে তার বিভিন্ন রকমের রোগবালাইয়ের সৃষ্টি হয়। এজন্য আপনারা দিনে কমপক্ষে একবার করে অবশ্যই আপনার পাখির পানিটা পরিবর্তন করে দেবেন। এটা লাভবার্ড এবং অন্যান্য সব রকমের পাখির জন্যই সমানভাবে প্রযোজ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা বিভিন্ন পাখি পালন, এদের রোগবালাই, যত্ন পরিচর্যা নিয়ে সবসময় এরকম ভিডিও আপলোড করতে থাকি। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।